হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকে রিকোয়েস্ট করেছিলেন আপনার জিক্সো মেশিন দেখানোর জন্য, তাদের জন্য ইনকো ব্র্যান্ডের 650 ওয়াটের একটা জিক্সো মেশিনের ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। চ্যানেল যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে বলবেন না, যাতে ইন ফিউচারে এই ধরনের চমৎকার হার্ডওয়্যার কোনো প্রোডাক্টের ভিডিও আপনাদের মিস না হয়। এর মধ্যে আপনার সেফটি গার্ড দেওয়া আছে, ভেরিয়েবল স্পিড পাচ্ছেন, আরও কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আপনার অপশন এটার মধ্যে আছে। আপনার 4 স্টেজে কিন্তু আপনারা প্রিমিয়াম অ্যাকশনের মাধ্যমে কিন্তু আপনারা কাটতে পারবেন। এটার মাধ্যমে ভ্যারিয়েবল স্পিড দেওয়া আছে, স্পিডটা কোনো কন্ট্রোল করতে পারেন। ড্যাশবোর্ড সিস্টেম কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। 650 ওয়াট একটা মেশিন, 220 থেকে 240 ভোল্টের। আরপিএম 800 থেকে আপনার 2800 পার মিনিটে। কাট আপনার 80 পর্যন্ত কাটতে পারবেন। 8 পর্যন্ত আপনার লোহা কাটতে পারবেন। তাছাড়া এটার সাথে এটা দেখুন আপনার 45 ডিগ্রি পর্যন্ত কাটতে পারবেন। 5টা কিন্তু আপনার ব্লেড এটার সাথে দেওয়া আছে কাটার জন্য। আর স্টিল কাটারের ব্লেড কিন্তু আলাদা পাওয়া যায় আমাদের কাছে, সেগুলো আপনার আলাদা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন আপনারা। তাছাড়া এখানে কিন্তু আপনার এলিঙ্কি সেট আছে, 2টা দেওয়া আছে, এক সেট কার্বন দেওয়া আছে, আর প্যারিয়ার গাইড পাবেন আপনারা একটা। এ আপনার অ্যাক্সেসরিজ। আর এখানে কিন্তু আপনার 650 ওয়াট ছাড়া কিন্তু আমাদের কাছে 400 ওয়াট, 650, 570, 800 ওয়াট পর্যন্ত জিক্সো মেশিন পেয়ে যাবেন। মডেল নাম্বার JS6508। এই প্রোডাক্টটা আপডেট প্রাইসে জানার জন্য স্ক্রিন থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার SMS করলে আপডেট প্রাইসটা আপনাকে ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে সাথে সাথে। কারণ প্রাইসটা আপ ডাউন করে আমি ভিডিওতে একটা রেট পড়লে পরবর্তীতে আপনাকে আরেকটা রেট পড়লে কাস্টমার বুঝে না। সেই কারণে কিন্তু আপনাকে আমি বলছি, আপনার আপডেট প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপডেট প্রাইসটা ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। প্রোডাক্টটা যদি ওপেন করে দেখাই, আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। টোটাল ইনকো, হার্ডেন, টোলস অ্যান্ড ক্রাউন, বস ব্র্যান্ডের সকল ধরনের হ্যান্ড টুলস অ্যান্ড পাওয়ার টুলস কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। মডেল নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, এক সেট কার্বন দেওয়া আছে, 5 পিস আপনার জিক্সো ব্লেড দেওয়া আছে কাটার জন্য। আপনার স্টিল কাটার জন্য 5 পিস সেট হয় আমাদের, সেগুলো আপনার আলাদা নিতে পারেন। প্যারারো গাইড দেওয়া আছে, এলিঙ্কি সেট দেওয়া আছে 2টা। আপনার প্লেয়ার সাইডের কাজটা কিন্তু আপনার সাইজ দেওয়া আছে, আপনার কিন্তু ইঞ্চি হিসেবে কিন্তু এটাও ইউজ করতে পারবেন। মেশিনটি 2 বছরে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। লক বাটন দেওয়া আছে, সম্পূর্ণ গ্রিপটা আপনার রাবার ক্লিপ করা হয়েছে, কুলিং সিস্টেম ইউজ করা হচ্ছে, রেগুলেটর দেওয়া আছে। এক কথায় বাজেট ফ্রেন্ডলির মধ্যে, এই বাজেটের মধ্যে সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে ইনকো 650 ওয়াট। আর 800 ওয়াট যারা নেবেন তারা হেভি কাজের জন্য 800 ওয়াটটা নিতে পারেন। সেফটি গার্ড দেওয়া আছে, 45 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনারা কাটতে পারবেন এটা দেওয়া। 3 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা আপনার পারচেস করতে পারেন। ওভারঅল লুকটা দেখতে পাচ্ছেন, খুবই হেভি একটা প্রোডাক্ট। 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। রাবার এবং প্লাস্টিক এবং মেটালের বিল কোয়ালিটি সম্পন্ন। এখানে কিউআর কোড দেওয়া আছে, তাছাড়া সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। আশা করি ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে বলবেন না। তাছাড়া ইন ফিউচারে আপনারা কোন ধরনের প্রোডাক্ট দেখতে চান সেটা আমাকে কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব দ্রুত সেই ভিডিওটা নিয়ে আসার জন্য। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।